আজকে যে টেলিভিশনটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না সার্কিটের 14 ইঞ্চি টেলিভিশন। এর সমস্যা হচ্ছে ভার্টিক্যাল লাইন। এই ভার্টিক্যাল লাইনটি সমস্যা আমরা সমাধান করব। আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা ইয়ক কয়েল এবং ইয়ক কয়েল এর কানেকশনটি আমরা চেক করে নেব। আমরা ইয়ক কয়েলটি মেপে নিলাম। ইয়ক কয়েল এবং ইয়ক কয়েলের কানেকশন সার্কিট পর্যন্ত যে এসেছে এটা মিটার রিডিং দেখাচ্ছে। ইয়ক কয়েল ঠিক আছে। এখন আমরা সরাসরি সার্কিটে চলে আসছি। সার্কিট আমরা চেক দিব, সার্কিটের কোথায় ফল্ট হয়েছে। আসলে ভার্টিক্যাল এই লাইনটি খুবই অল্প সংখ্যক টিভিতে হয় এবং এর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইয়ক কয়েলের সমস্যা হয়, আর নাহলে সার্কিটের কোনো ফল্ট হয়ে থাকে। অনেক সময় মরিচা ধরে নষ্ট হয়, কিংবা এর যে একটা কয়েল আছে ইন্ডাক্টর, এই কয়েলটার সমস্যা হয়ে থাকে। যাই হোক, আমরা মিটার সেটিং করে নিব। মিটারটি অবশ্যই 1000 ভোল্টের রেঞ্জে রাখবো, কারণ এখানে হাই ভোল্ট কাজ করে। অনেক সময় এখানে হাই ভোল্টেজ স্পার্কিংয়ের কারণে আমাদের আউটপুট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের মিটার আসলে কাজ করতেছে না, আউট অফ রেঞ্জ হয়ে যাচ্ছে। মানে যে ভোল্ট এখানে আমরা মাপবো তার চেয়ে ওভার ভোল্ট হওয়ার কারণে এটা ডিজিটাল মিটার হয়, কিন্তু এখানে যদি আবার অ্যানালগ মিটার আমরা সেটিং করি, অ্যানালগ মিটার দিয়ে আবার মাপা যায়। কিন্তু সাবধানে কাজ করতে হবে, এখানে হাই ভোল্ট স্পার্কিংয়ের কারণে আউটপুট কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন, আমরা অ্যানালগ মিটার এখন দিয়ে মাপবো। অ্যানালগ মিটার দিয়ে হাই ভোল্টে এখানে কাজ করা অনেকটাই সহজ হয় আর কি। ভোল্ট দেখাচ্ছে 100 ভোল্ট। আমরা মিটারের রেঞ্জটি 2000 ওহমে দিয়ে নিয়েছি। এখন আমরা এখানে সার্কিট মাপবো। সার্কিটের কোনো সমস্যা, কোথায় কি সমস্যা হয়েছে এটা আমরা দেখার চেষ্টা করতেছি। মূলত এখানে ইয়ক কয়েল থেকে যে কানেকশনটি এসেছে হরিজন্টাল ফাংশনে, এখানে একটি জাম্পার দিয়ে কারেন্ট পাসিং হচ্ছে না। এটা আমরা দেখার চেষ্টা করতেছি। সম্ভবত জাম্পারটি মরিচে ধরে গেছে,
এই কারণে এই সমস্যাটি আমাদের কারেন্ট পাস হচ্ছে না। এই জাম্পারটি আমরা লাগিয়ে নিব। জাম্পার আমরা একটি কপার তারের মাধ্যমে দিয়ে দিলাম। ঝালাই সম্পন্ন হয়েছে, সোল্ডারিং সম্পন্ন হয়েছে। এখন আমরা ভোল্ট দেখব আমাদের সার্কিটে কারেন্ট বা ভোল্টেজ চলাচল করতেছে। আমাদের টিভিটি ফুল পর্দা আলো এসেছে।